Hey guys, welcome back to my YouTube channel. What is about W Vlogs? So guys, today we are going to see the road. It's a good road. We are going to see the road. We are going to see the road. So guys, we are going to see the road. Let's go. I'm going to go to the cycle. So guys, today I am going to Shimondir. Shimondir has opened a bazaar. I will show you the bazaar. So this bazaar is Kolkata bazaar. Shimondir is our house. It is about 3 km. 3 km is not just 1 km. So I am going to take a cycle. I have seen this cycle. So I am going to take a cycle. So let's go to Kolkata bazaar. I am going to take a cycle. So this is our Sonnashithan. This is the Durga Mandir. Sonnashithan is here. तो सोना सीतन कुंडा कुछ उड़ा को देखा देखो प्लस देखा दे देखे थे जाऊँ तो मांगूँगी अरे बाप रे होल हमार सोना सीतन से ये होल हमार एमबी डेलाइट और ये साइड ऑफ गैस फॉर्च्यून हमार मेडिकल मोरे सबसे बड़ो बिल्डिंग है दूधे ये पिछले टा जिले दाहवाजे नीरा तो सबसे बड़ो और इधर एक कुछ माने हमारे दुर्गा मंदिर जो ना ये जगह है नाम दुर्गा मंदिर पड़ी चे तो शीला जाम ऐला बहुत हाने तो कैसा आरो हमारे ये शिमोंदिर जवार हिल्ला रास्ता तो जिला आरो को एक तरह से करोश है ऐसी नुला रास्ते दे जो जावे अगर सामने दिया जो जावे सामने दिया कुंडा कुंभा जावे ब्राव कोई देश तो माँ गैस भाई तो चलो जाओ आजाक अरे ये जगह ने नमोचे चिरिया मोर ये दिखाई दिया डायरेक्ट जाम शिव मंदिर एक बारे आर गैस तुम्हारे हो तो इड भावे जन्जे हमारी का जगह लग नाम खली मंदिर दिया किधर कारों दिखाने के दुर्गा मंदिर आरो जिसने ज़्यादा उखाने नाम चे शिव मंदिर खली मंदिर जेड से उखाने माने मंदिर तो वैसे शिमोंदिरो तारा एक तो बंदूक मोड़ वेट कर चें, सो ऑल लोगों जाम बहुत में तार पर जामो डायरेक्ट कोलकाता बाजार। तो पिछों बाजी की मार्केट दाव चाहिए ना तो तुम्हारे चौड़ों को मार्ट, आये मोंदिरी ने ठेव मेला हो जाए कहाँ काली पूजा बोले, काली पूजा बोलो के, शेरा काटा खोड़ा हो जामागोत एक तो शोरूम साइकिलें शोरूम जामागोत कारण साइकिल खाने एक तो चकरा ताल से ताल ना भी ठीक पड़ी बा जो ना बोल डायरेक्ट जाम शोरूम शोरूम टा शाम में किसी दूर ना है ये होल शोरूम क्या बोलो साइकिल एक तो चकरा इसे जब बोल जब बा एक तो माने चकरा से ना इटा एक तो ये दिखे चल तो वैसे साइकिल हाने ऐसे ऐसे चले ऐसे देखो आगे तो ना वैसे कुनो चाकरा तेरा छे कुछ सीधा कोड़े दीपर कला कुनो तो दीवे नहीं बोले इधे पहिल जे जो दे ऐ शुरू में साइकिल है ताहोले दीवे ठीक करे ना होले दीवे नहीं आरेक टा जिनिस कोयल का लोग टा और जे हुबे की हुबे ना इधर तो क्यों बार गए ठीक हो रहा तो दौरा ना चकरा इधर टेला हुई ची तो इधर तो थोड़े दौर दौर कर माने मैकार जो होता है वो तो पैसा दीम बिना पैसा की थोड़े दीम ना कि तो ताऊ कोरील नहीं वो तो ठीक है से ताले कोरील नहीं थी यार कि और ना साइकिल तो कहाँ जवाब ये ला मंदिर मार्टा से पूछा नू ये होल शिमंदिर ऊपर चेंगड़ी रूम नीचे चेंगड़ा यार शब्बास बेटा बहुत बढ़िया कॉम टिकटी मारा होते यार गुड गुड इस सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ
তো ওই বন্ধুদের জন্য এলো, অপেক্ষা করছো, এলো, আসেনি, আশীর্বাদ হচ্ছে। তাতে তোমাকে সাইকেলের সাইকেলখানে একটু ডিটেলস দিয়ে দিই। তো গাইস, মুই দোকানটা কোনো এই যে এই তারটা কথা, মানে এই সাইডটা একটু বেশি, এই সাইডটা একটু কম। তো গাইস, সাইকেলখানে একটা হর্ন লাগানো হয়েছে, এই যে হর্ন, এই যে হর্নের সাথে একটা লাইট জ্বলেছে গাইস, এই যে, ও সরি, লাইট এটা দিকে জ্বলবে, লাইটার জ্বলে রয়ে না, জাস্ট এসে আর এখানে লুক হয়েল গাইস এরকম কিছু। তো সাইকেলখান এলাও খোলা হয়নি, এইটা এলাও নঙেছে। নদী গেট, পিছনে তো গেট, ডবল ডিস্ক, মানে ডবল ডিস্ক সামনে তো পিছনে তো। এই সেই বন্ধুরা জন্য ছেলা দেখে মুই অপেক্ষা করিয়া দিচ্ছু উৎপল, আর ও আছে গাড়িত, আর মুই আছি সাইকেলত। কিছু বলবি না ভাই? ওই সাইকেলত তালা আনিবে ভুলেছি, তার জন্য সাইকেল মুই এঠে রাখি দিনু, বন্ধুর বন্ধুর শোরুম এটা, তো এঠে রাখিনু, এঠে সাইকেল দেখা পাচ্ছেন। তো ভাই, সেই হল বাজার কলকাতা, উপরে দেখা পাচ্ছেন, ওঠে বাজার কলকাতা লেখা আছে, দামও এর ভিতরে দিলাই আমার। তো গাইস, তোমাকে মুই কলকাতা বাজার দেখা পানি, খুব দুঃখিত, খারাপ লাগে যে নিজেকে, যে তোমাক এত আশা দশা করে আসুন যে কলকাতা বাজারটা দেখাম তোমাক, তো খুব মানে দেখাব দিন। সো মুই আগত গার্ডটাক পুছিনু, গার্ডটাক কে ম্যানেজারের সাথে কথা কো। তো গাইস, ম্যানেজারের লোক কথা কোনো, ম্যানেজার কোথায় ভাই বললো, মানে ভালো করে কইল যে এটা যদি আমার হতো তাহলে তোদেরকে দিয়ে দিতাম, কারণ এটা হচ্ছে কোম্পানির, কোম্পানি দিবে না, এটা অনেক সিসি ক্যামেরা আছে, তো ক্যামেরা ইউজ করিবা দেয়নি, তো ওইটাই আর কি। মানে মনে ঠিক আছে, তাহলে যদি কোনো অসুবিধা হয় তাহলে না লাগে, আর ওটাই তার জন্য নিন এলা চলো আমার তার থেকে, মানে ওটা বাদ দিয়ে তোমাকে চলো আজকে আমার ইউনিভার্সিটি পুরো ভিউ দেখাম, আজকে যে ইউনিভার্সিটি কী কী জিনিসছে। চলো গেস্ট হাউসটা আবার দেখা দিস তোমাকে, এটা এখন তোর সুইমিং পুল ছে, সিনানগুড়িয়া পারেন তোমার আসে, ও গেস দেখাবো যেন, এটা খুব সুন্দর গাছলা দিয়ে লিখেছে, ওয়েলকাম টু NBU, তারপর গেস্ট হাউস, এই যে দেখা যাচ্ছেন পুরা ভিউ, আর এটা বসিবার ছে আরও দেখা পাচ্ছেন, আর চারপাশে গেছে গাছে গাছ, ফুলের বাগান দেখা পাচ্ছেন, এই যে ফুলের বাগান, এটা গোলাপ ফুল ছে আরও। কয়দিন আগত গেছে পুরো মাছ ছিল, এটা দেখা আছে কয়েকটা মাছ বড়। তো গেছ, এই হইল আমার ইউনিভার্সিটি গেস্ট হাউস, এই যে দেখা পাচ্ছেন এটা গেস্ট হাউস NBU। তো গেছ, ওয়েলকাম টু মোটো ব্লগ, গাড়ি হ্যান্ডেলত লাগাই দিছি মোর ক্যামেরা, তো চলো যাওয়া যাক, ওয়েলকাম টু মোটো ব্লগ। ক্যামেরা কি ভিড়ে আছে? তো গাইস, এলা যে জায়গাখানত আসিনু, এই জায়গাখানের সাথে বহুত কিছু স্মৃতি আমার জমেছে এই জায়গাখানত, তো এই জায়গাখানত তোমাকে গেলাই দেখা দিছু। গাইস, পিছন পায়ে দেখা পাচ্ছেন কে, যে কপল বসেছে, সো এই জায়গাখান সেই জিনিসের জন্যই মানে খুব বিখ্যাত। আট পুকুর এঠেছে, আট পুকুর, তারপর এই হচ্ছে সেই জায়গা, এই রোডটা, এইটাই তোমার পাবেন সব সময়, বিকাল হোক সকাল হোক, চিংড়ি আর চ্যাংড়ার। বহকি সবি জুবা হ্যাঁ হম হ্যাঁ হাজারো মে অব কি কমি জরা হ্যাঁ হর চিজ খাস হ্যাঁ অব হ্যায় জো হ্যায় ও সমা হ্যায় তুম রহ সকি তো রবা হ্যায়। তো গাইস, ও একটা সিনেমেটিক শট নিন এলা যাসি মঞ্চ খানে, ওটে ভানু মঞ্চ। গাইস, এই হইল ভানু মঞ্চ, আমার ইউনিভার্সিটির ম্যান যেটা প্রোগ্রামলা হচ্ছে, তো এই মঞ্চটা হচ্ছে সেই প্রোগ্রামলা, আর এইটার নাম হচ্ছে তোর রবীন্দ্র ভানু মঞ্চ। এটা হলো একটা মিউজিয়াম, মিউজিয়ামের সাইডত আরেকটা জিনিস গাইস, এটা কয়খান নৌকা আছে, এই যে একখান নৌকা দুখান নৌকা, এটা হচ্ছে টোটালি গাছ দিয়ে, একটা কোনো গাছ দিয়ে নৌকা মানে আর অনেক পুরোনো নৌকা এখান, কিন্তু তোমার দেখা পাচ্ছেন গাইস, এই যে নৌকাখান অনেক পুরানো এখান, তার জন্য মিউজিয়ামত রাখা হয়েছে আর কি। বেঙ্গল ইউনিভার্সিটি শালবাগান। তো গাইস, এলাই যেমন আমার জঙ্গলের ভিতরে রাস্তা দিয়া, কত সবুজ সবুজ পাতা, একবারে খালি সবুজ সবুজ একদম। কারণ গাছ দেখা পাচ্ছেন এটি আসে আগত বই পড়ি আমার, বহুত রিক্সায় যাওয়া হয়েছি, দেখা পাচ্ছেন গাছ কেমন জঙ্গল। তো হনুমান মন্দির, শিব মন্দির দেখা পাচ্ছেন, আর এটি পুরোনো একখান জায়গা,
অনেক পুরনো গাছের মানে গাছের বাগানের ভিতরেও দেখবে ওই যে ব্রিজ এখন ছোট হাওয়াতে একটা বড় গাছও পড়ে গেছে দেখা পাচ্ছেন একদম ব্রিজখানের উপরেতে পড়েছে এবারে দালিরা দেখা পাচ্ছেন বেশ এই হইল সেই ঘরটা অনেক পুরোনো ঘর এটি আগত খুব খেলাইছি আমার আর এই চারপাশে শাল বাগান ইয়ান গোটেখানে শাল বাগান তো গাইস আজকের ব্লগখানত আমার ইউনিভার্সিটি দেখানো তোমার তো কেন লাগিল জায়গাখান অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইক শেয়ার দুইটা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বিরিখানো কাটা বাই বাই করে দিই।